হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল সন্ধ্যাতে বেরিয়ে পড়েছি আমাদের গ্রামের সংহতি স্টেশনের কিছু প্রাকৃতিক দৃশ্য তোমাদের দেখাতে। তো আমি আর পুচুটা বেরিয়ে পড়েছি। দুজনে তো কত সুন্দর লাগছে, আমি তো জাস্ট দেখে কি বলবো, তোমাদের শেয়ার না করে পারলাম না। তো তোমরা দেখতে থাকো। আমরা সিঁড়ি থেকে উপরে চলে এসেছি, দেখতে পেলাম একটা ট্রেন আসছে। তো সেই ভিউটাও খুব দারুণ। অনেক গ্রামের মধ্যে আমাদের ফুলতলা গ্রামটা কিন্তু কম সুন্দর না, তার মধ্যে আরেকটা হলো এই সংহতি স্টেশন। এই মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। চলো টাটা, বাই বাই।